আপনি কি চান ইমোতে কল আসলেই বাজুক পছন্দের সঙ্গীত, না হয় ভিডিও রিংটোন যেটা অন্য কেউ দেখলেই অবাক হবে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ আজকে আমি দেখাবো কিভাবে আপনি ইমোতে কলার টিউন আর কাস্টম রিংটোন সেট করবেন একদম সহজ উপায়ে। আসসালামু আলাইকুম, আমি ইয়াকুব জামিল, আপনার টেক বন্ধু মায়াবী হাসি ইউটিউব চ্যানেল থেকে। প্রথমেই একটা কথা বলে রাখি, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওতে বলা নিয়মগুলো শুরু থেকে শেষ পর্যন্ত খেয়াল করে শুনুন এবং ভিডিওতে দেখানো নিয়মগুলো খেয়াল করে দেখুন। চলুন সময় নষ্ট না করে এবার শুরু করে দিই। প্রথমে আপনার ইমো অ্যাপটি ওপেন করুন, তারপর নিচের বাম পাশে থাকা প্লাস আইকনে ক্লিক করুন, এরপর 3 লাইন বা মোর অপশনে যান। এখন এখান থেকে সেটিংস অপশনে যান, এরপরে নোটিফিকেশন অপশনে যান। নোটিফিকেশনে আসার পরে কলস অপশনে ক্লিক করুন। এখন দেখবেন এখানে একটা অপশন আছে রিংটোন এবং একটা অপশন আছে কলার টিউন নামে। তো সর্বপ্রথম দেখাই কিভাবে আপনার পছন্দের রিংটোন সেট করবেন, তারপরে দেখাবো কিভাবে কলার টিউন সেট করবেন। একটা কথা বলে রাখি, রিংটোন হচ্ছে আপনাকে কেউ কল দিলে আপনার মোবাইলে বাজবে এবং কলার টিউন হচ্ছে আপনাকে কেউ কল দিলে সে তার মোবাইলে শুনতে পাবে। তো রিংটোন সেট করার জন্য রিংটোন অপশনে ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে অপশন পাবেন ইউজ ফোন রিংটোন নামে, এখান থেকে আপনার মোবাইলে থাকা যে কোনো রিংটোন দিতে পারবেন। নিচে আরেকটা অপশন আছে ইউজ ভিডিও রিংটোন নামে, আপনার পছন্দের সঙ্গীত রিংটোন হিসেবে সেট করার জন্য এই অপশনে ক্লিক করে দিন এবং পছন্দের সঙ্গীতটি বেছে নিন এবং সেভ করে দিন। এখন কেউ কল করলে এই রিংটোনটি আপনার মোবাইলে বেজে উঠবে। এইবার আমরা দেখব কিভাবে পছন্দের কলার টিউন সেট করবেন। আমরা এতক্ষণ রিংটোন অপশনে ছিলাম, এখন এখান থেকে ব্যাক করে নিচে যে কলার টিউন অপশনটা আছে এখানে ক্লিক করে দিব। ওপেন করার পরে আপনি কয়েকটা ক্যাটাগরিতে অনেকগুলো কলার টিউন পেয়ে যাবেন যেগুলো ইমোট থেকে সাজেস্ট করবে। চাইলে এখান থেকে যে কোনো একটা বেছে নিয়ে কলার টিউন হিসেবে সেভ করে দিতে পারেন, অথবা আপনি আপনার মোবাইল থেকে পছন্দের কলার টিউন বা আপনার প্রতিষ্ঠানের নামের কলার টিউন দিতে চাইলে এখানে উপরের ডান কোণায় খেয়াল করলে দেখবেন একটা ইম্পোর্ট আইকন আছে, এই আইকনে ক্লিক করে দিবেন এবং আপনার মোবাইল থেকে যে কোনো একটা ভিডিও বেছে নেবেন আপনার পছন্দের। তারপরে এটা আপলোড হয়ে গেলে সিলেক্ট করে সেভ করে দিন, ব্যাস। এখন কেউ আপনাকে ইমোতে কল দিলে সে এই সঙ্গীতটি শুনতে পাবে। এখন কথা হচ্ছে কারা এই ফিচারগুলি ব্যবহার করবেন। উত্তর হচ্ছে এই ফিচারগুলো সবচেয়ে বেশি কাজে লাগবে যারা চায় কল আসলেই ইউনিক কিছু বাজুক, যারা নিজের ইমো অ্যাপকে স্টাইলিশ রাখতে চান, কিংবা আপনি যদি বন্ধু বা প্রিয়জনকে সারপ্রাইজ দিতে চান নিজের কাস্টম রিংটোন দিয়ে, তাহলে এই ট্রিক্স অবশ্যই কাজে লাগবে। আপনার ইমোতে যদি কলার টিউন অপশন না আসে তাহলে প্লে স্টোর থেকে ইমো অ্যাপটি আপডেট করে নিন, তারপর আবার চেক করুন, ইনশাল্লাহ চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন ভাই। কমেন্টে জানান আপনি কোন সঙ্গীত বা ভিডিও রিংটোন হিসেবে সেট করতে চাচ্ছেন। আর হ্যাঁ, ইমো ও টেক বিষয়ক আরও দারুণ ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন মায়াবী হাসি ইউটিউব চ্যানেল। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।